আজকে আমরা একটা পিসি বিল করলাম, আপনার অ্যাপ্রক্স 60,000 টাকা মতো পড়েছে। এটা আপনার গেমিং পিসি বলতে পারেন। আর ব্যবহার করেছি আমরা অ্যাকচুয়ালি একটা মনিটর, যেটা আমরা এই সেটআপে দিয়েছি। আপনার এলজি মনিটর রয়েছে, 24 ইঞ্চির একটা গেমিং মনিটর আছে, যে আল্ট্রা গিয়া যে মনিটরটা আছে, 180 হার্জের মনিটর আছে এই মনিটর, এই মনিটরটা। কেবিনেটটা আমরা দিয়েছি আপনার এমস্পোর্টস এর ক্রিস্টাল সিরিজের একটা হোয়াইট কালারের কেবিনেট দিয়েছি। মাদারবোর্ডটা আমরা যেটা ব্যবহার করেছি 550 গেমিং প্লাস যে এমএসআই এর যে মাদারবোর্ডটা আছে, ওই মাদারবোর্ডটা দিয়েছি। সাথে আমরা প্রসেসরটা ব্যবহার করেছি রাইজেন 5 এর 5600 GT। আর র্যাম আমরা এক্সপিজির একটা 8 GB হোয়াইট কালারের একটা র্যাম ব্যবহার করেছি। আর লিকুইড কুলিং আমরা যেটা ব্যবহার করেছি এই সেটআপের মধ্যে, সেটা হচ্ছে 360 TBW জেব্রনিক্সের। এটা আপনার টেম্পারেচার ডিসপ্লেও হয়, এটা কি টেম্পারেচার রয়েছে সেটা আপনি ডিসপ্লেতে দেখতেও পাবেন। সাথে আপনার রয়েছে 500 GB NVMe SSD রয়েছে, কুশিয়ারের জেনারেশন 4 এর SSD। সাথে আমরা 600 ওয়াটের একটা স্পোর্টসের একটা SMPS ব্যবহার করেছি। তো ওভারঅল আপনার প্যাকেজ চলে এসছে। হোয়াইট কালারের একটা কিবোর্ড মাউস রয়েছে কোকো স্পোর্টসের, দিয়ে আপনার অ্যাপ্রক্স 59,000 থেকে 60,000 টাকার মধ্যে অ্যাপ্রক্স কমপ্লিট হয়ে গেছে। তো ভাই সোনারপুর থেকেই এসছে, ও পিসিটা বিল করেছে। তো ভাই বলো তোমার এক্সপিরিয়েন্স কেমন, আর তোমার নাম কি, কোথা থেকে? আমার নাম দিগন্ত মণ্ডল। আমি সোনারপুর থেকে এসেছি, সোনারপুর কম্পিউটার জেনে। এখানে আমি একটা এডিটিং এর জন্য কম্পিউটার বিল্ড করেছি। এখানকার ব্যবহার দাদাদের খুবই ভালো, এখানে আপনারা আসতে পারেন। এখানে খুবই ভালো রকমের পিসি পেয়ে যাবেন। তো ধন্যবাদ যারা আপনারা পিসি বিল করতে চাইছেন। এর থেকে হাই ভ্যালু আপনার ধরুন গেমিং, কেউ 1 লাখ 1.5 লাখ 2 লাখ, আপনার একদম নর্মাল বেসিক যদি কেউ সেটা বিল করতে চান আপনার 5,000 10,000, তো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ওভারঅল কোটেশন পাঠাবেন, আপনাকে প্রাইস পাঠিয়ে দেবো আপনারা, যে কোটেশন হিসেবে আপনার কি কি প্রাইস পড়ছে। ধন্যবাদ।